ইঞ্জিনে যেমন আমরা ভালভ ব্যবহার করি, টু স্ট্রোক ক্ষেত্রে আমরা পোর্ট ব্যবহার করি। এটা হচ্ছে ইনলেট পোর্ট, এটা হচ্ছে এক্সজস্ট পোর্ট, আরেকটা পোর্ট ব্যবহার করা হয় যেটা হচ্ছে ট্রান্সফার পোর্ট। এখানে টু স্ট্রোক ইঞ্জিনের কার্যপ্রণালীতে দুখানা স্ট্রোক হয়। এক হচ্ছে আপওয়ার্ড স্ট্রোক, পিস্টন বিটিসি থেকে টিটিসি দিকে যাবে, আরেকটা হচ্ছে ডাউনওয়ার্ড স্ট্রোক, পিস্টন টিটিসি থেকে বিটিসি দিকে যাবে আসবে। এবারে এই দুটো স্ট্রোকে কি কি কাজ হয় সেটা জানবো। পিস্টন যখন বিটিসিতে থাকে সেই অবস্থায় আমাদের ইনলেট পোর্ট বন্ধ থাকে, সেই সময় আমাদের ট্রান্সফার পোর্ট ওপেন থাকে এবং এক্সজস্ট পোর্ট ওপেন থাকে। যখন এই ট্রান্সফার পোর্ট ওপেন থাকে তখন ক্র্যাঙ্ককেসের ভেতরে আগে এয়ার ফুয়েল মিক্সচারটা ট্রান্সফার পোর্ট দিয়ে কম্বাসন চেম্বারের মধ্যে প্রবেশ করে। এবারে যখন পিস্টন বিটিসি থেকে টিটিসি দিকে যাচ্ছে তখন উপরের এয়ার ফুয়েল মিক্সচারটাকে কম্প্রেস করছে এবং নিচে একটা ভ্যাকুয়ামের সৃষ্টি করছে। সঙ্গে সঙ্গে আমাদের ইনলেট পোর্ট ওপেন হয়ে যায় এবং ইনলেট পোর্ট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে কার্বোরেটর থেকে এয়ার ফুয়েল মিক্সচারটা ক্র্যাঙ্ককেসের মধ্যে প্রবেশ করে। পিস্টন যথারীতি আপওয়ার্ড স্ট্রোক উপরের দিকে দিকে যাচ্ছে। ফার্স্ট টাইম বন্ধ হবে আমাদের ট্রান্সফার পোর্ট, তারপরে এক্সজস্ট পোর্ট বন্ধ হয়। এরপরে এয়ার ফুয়েল মিক্সচারটা এই কম্বাসন চেম্বারের মধ্যে কম্প্রেসড হয়ে যায়। এবার পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে স্পার্ক প্লাগ দিয়ে স্পার্ক করানো হয়। তারপরে পিস্টন যথারীতি বার্ন হওয়ার পরে এয়ার ফুয়েল মিক্সচারটা বার্ন হওয়ার পরে পিস্টন আবার যথারীতি টিটিসি থেকে বিটিসি দিকে আসে। এই টিটিসি থেকে বিটিসি দিকে আসতে গিয়ে প্রথমেই আমাদের এক্সজস্ট পোর্টটা ওপেন হয়। এক্সজস্ট পোর্ট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এয়ার পোড়া যে গ্যাসটা আছে সেটা এক্সজস্ট পোর্ট দিয়ে বাইরে বেরিয়ে যায় সাইলেন্সার দিয়ে। তারপরে ঠিক যখনই নিচের দিকে নামছে যথারীতি ক্র্যাঙ্ককেসের ভেতরে একটা প্রেসার সৃষ্টি হচ্ছে, চাপের সৃষ্টি হচ্ছে, কম্প্রেসড হচ্ছে। সেই সময় যখনই আমাদের ট্রান্সফার পোর্টটা ওপেন হয়ে যায় তখনই ট্রান্সফার পোর্ট দিয়ে আমাদের এয়ার ফুয়েল মিক্সচারটা কম্বাসন চেম্বারের মধ্যে প্রবেশ করে। এরপরে কম্বাসন চেম্বারের মধ্যে যখনই প্রবেশ করে পরপর বিটিসি দিকে নিচের দিকে নামতে থাকে। আবার যথারীতি পুনরায় আমাদের সেই পূর্ববর্তী অবস্থা পিস্টন বিটিসিতে পৌঁছে যায়। সেই সময় যখনই পিস্টন এই বিটিসি থেকে টিটিসি দিকে যাচ্ছে সেই সময় এয়ার ফুয়েল মিক্সচার আমাদের ট্রান্সফার পোর্ট দিয়ে গেছিল সেটা কিছুটা আমাদের এক্সজস্ট পোর্ট দিয়ে বেরিয়েও যায়। এই জন্য টু স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে আমাদের সাইলেন্সার দিয়ে কিছু কাঁচা জানলাম টু স্ট্রোক ইঞ্জিনের কার্যপ্রণালী সম্বন্ধে। এই টোটাল কার্যপ্রণালীটা একবার পিস্টন বিটিসি থেকে টিটিসিতে যাবে এবং টিটিসি থেকে বিটিসিতে যাবে। এই টোটাল কার্যপ্রণালীটা কমপ্লিট করতে ক্র্যাঙ্কশ্যাফট 360 ডিগ্রি ঘোরে, মানে এক রাউন্ড পাক খায়। তাহলে 360 ডিগ্রিতে আমাদের সাকশন, কম্প্রেশন, পাওয়ার এবং এক্সজস্ট এই চারটে কাজ আমাদের সম্পূর্ণ হয় 360 ডিগ্রিতে।